হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক অ্যানাদার লাইভ বিশ্বাস অটোমোবাইল ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ সোহেলানা আছি আপনাদের সাথে। আজকে লাইভলি দেখানোর চেষ্টা করব বিশ্বাস অটোমোবাইলসে কী ধরনের সার্ভিস হচ্ছে, যেটা আমি র্যান্ডমলি প্রত্যেকটা লাইভেই দেখাই। আজকেও তার ব্যতিক্রম হবে না আশা করি। এর মধ্যেই আমরা আসলে চেষ্টা করছি লাইভ রিভিউ নেওয়ার চেষ্টা করছি, যারা বিশ্বাস অটোমোবাইলসে কন্টিনিউ কাজ করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। তো আমরা জানার চেষ্টা করব বিশ্বাস অটোমোবাইলসে আসলে ক্লায়েন্টরা পার্মানেন্টলি কেন সার্ভিস করেন এবং বিশ্বাস অটোমোবাইল কেন চুজ করেছেন। হ্যাঁ, এই ব্যাপারটা ক্লিয়ারিফাই করার জন্যই আমরা আসলে আমরা এই প্রিয়াস এই গাড়িটাতে আমরা জেনারেল সার্ভিস করেছি আজকে। তো এইখানে ওয়াটার ওয়াশ হচ্ছে এবং ইঞ্জিন অয়েল, ফিল্টার এলিমেন্টস এগুলো চেঞ্জ হয়েছে। আমরা স্যারের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, আমরা চেষ্টা করি নর্মালি বিশ্বাস অটোমোবাইলসে পারফেক্ট একটা সার্ভিস যেন আপনারা পেয়ে থাকেন। তো এই ব্যাপারে আপনার কি মতবাদ থাকতে পারে স্যার? বিশ্বাস অটোমোবাইলসে আপনারা কেন আসেন এবং কন্টিনিউয়াসলি কেন সার্ভিস করছেন, এই ব্যাপারে যদি ছোটো করে কিছু বলতেন। থ্যাংক ইউ সোহেল ভাই। প্রথম আপনাদের নামটা বিশ্বাস অটোমোবাইলস একটা বিশ্বাসের জায়গা করে নিয়েছে অবশ্যই। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমি যতবার আপনাদের এখানে এসেছি আমি একটা জিনিস অন্য যে কোনো ওয়ার্কশপের চেয়ে ভালো পেয়েছি, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের অ্যাটিটিউড এবং ব্যবহার খুব ভালো, এবং প্রতিটা কাজ করার সময় আপনারা অবশ্যই কাস্টমারের ফিডব্যাক নিচ্ছেন যে স্যার এই জায়গাটায় আমার এটা লাগাতে হবে, আপনি কি বলেন। এবং আপনাদের মেকানিক্স এবং আপনাদের যারা ইঞ্জিনিয়ার আছে তারা এসে কথা বলছে, এবং সর্বোপরি আপনাদের যে সাপোর্ট স্টাফ তারা খুবই ফ্রেন্ডলি। এই সব কিছু মিলিয়ে আমি মনে হয় যে আমার এই বিশ্বাসের প্রতি বিশ্বাস হওয়ার কারণটা হচ্ছে আপনাদের ভালো ব্যবহার, আপনাদের প্রতিটা জিনিসের সময় আমাদেরকে বলে নেওয়া যে আপনারা এই জিনিসটা করছেন, আর তৃতীয়ত হচ্ছে আপনারা সময়টা খুব ভালো মেনটেন করেন। থ্যাংক ইউ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করব নেক্সট টাইম আপনাকে হ্যাপি, এবং যারা আসতে চাচ্ছে তাদের ব্যাপারে স্যার আপনি কিছু বলতে চান কিনা? যারা আসতে চায়, আমি গত 20 বছর ধরে বিভিন্ন ওয়ার্কশপে গিয়েছি। আমি বিশ্বাসে আছি লাস্ট 8 মাস ধরে। আমার একটা রেভলিউশন হয়েছে চিন্তায় ওয়ার্কশপের প্রতি। আমার আগে ওয়ার্কশপের প্রতি বিশ্বাস ছিল না, গেলেই মনে হতো যে কিছু একটা বাড়তি দেবে। এখানে বাড়তি হয় না, বরং আমি কিছু বললে তারা বলে যে না এটা এখন দরকার নেই, পরে লাগবে। সো ওভারঅল আমি খুবই স্যাটিসফাইড, এবং আমি অন্য আমার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং যারা দেখছেন আপনাদের চ্যানেলে তাদের সবাইকে রেকমেন্ড করবো। থ্যাংক ইউ সো মাচ স্যার, ভালো থাকবেন। ওকে, আপনারা আসলে লাইভলি শুনতে পেলেন বিশ্বাস অটোমোবাইলসের সার্ভিস কন্টিনিউ কেন করে। তো এই ব্যাপারে ছোট একটা ব্রিফ দেওয়ার চেষ্টা করেছি। যে গাড়ি দেখছেন আমাদের আসলে ওয়াশিং বে এই দুইটাই আছে এখানে। এই পাশটাতেও আপনারা বা পাশেও একটা ওয়াশিং বে ছিল, যেখানে আমরা এই পাশটাতে ইঞ্জিন অ্যানালাইজিং করি এবং ইঞ্জিন অ্যাসেসমেন্ট করি, ইঞ্জিনে কোনো ডিফল্ট এবং এমিশনের কী অবস্থা, এফিসিয়েন্সি কী অবস্থা টেস্ট করে থাকি। দুইটা ওয়াশিং বে, এর জন্য আপনাকে জেনারেল যেই কাজগুলো আছে এর জন্য আসলে ওভাবে শিডিউল মেনটেন আমরা যদিও করে থাকি, খুব বেশি ভালো হয় আপনি সার্ভিস নেওয়ার আগে অবশ্যই আমাদের হটলাইন এবং ফেসবুক মেসেঞ্জার এবং ওয়েবসাইটের মাধ্যমে একটা বুকিং স্লট নিয়ে আসলে আপনাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। আমরা যদি এখন দেখাতে চাই, এই গাড়িটা তো আপনারা দেখেছেন ওয়াটার ইফেক্টেড গাড়ি, এটা নিয়ে আজকে আর কিছু বলবো না। হ্যাঁ, আজকে আর কিছু বলবো না। এটাতে আমরা মোটামুটি অসংখ্য ইসিউ আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াটার ইফেক্টেড গাড়িতে কী ধরনের প্রবলেম হয়, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারাই বলতে পারবে আসলে এটা কতটুকু কষ্টদায়ক হয়ে থাকে। তার কারণ এটা ড্যাশবোর্ডের ওপর পার্ট পর্যন্ত, স্টিয়ারিংয়ের ওপর পার্ট পর্যন্ত পুরোটা ডুবে গিয়েছিল, যার ফলশ্রুতিতে এখানে অনেকগুলো ইসিউ দেখছেন। ইঞ্জিন ইসিউ থেকে শুরু করে অসংখ্য ইসিউ এখানে নষ্ট হয়েছে, শর্ট সার্কিট হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করছি ক্লিনিং করে, এবং যেগুলো একান্তই প্রয়োজন নেই ওগুলো চেঞ্জ, এবং কমপ্লিটলি আমরা ড্যাশবোর্ড ওপেন করে ফেলেছি। এটা করে ইলেকট্রিক্যাল যে পার্টগুলো আছে এটা কমপ্লিট করার পরে হচ্ছে আদার পার্টে আমরা হাত দিব। ইঞ্জিন এবং গিয়ার বক্সের কী অবস্থা সেটা দেখার চেষ্টা করব আমরা। আপনারা জেনে থাকবেন পিপিআই ইন্সপেকশন, প্রি পারচেস ইন্সপেকশন কিন্তু বিশ্বাস অটোমোবাইলস করে। সেম একটা গাড়ি আমাদের এখানে এসছে, উনি এই গাড়িটা পারচেস করতে চাচ্ছেন, যার ফলশ্রুতিতে আমরা এই ইঞ্জিন ইমিশন টেস্ট করব। দেন হচ্ছে আমরা
চেষ্টা করব এইটার একটা কম্পিউটারাইজ ডায়াগনোসিস করতে। সেই সাথে আমরা হচ্ছে নর্মালি গাড়ি কেনার আগে যে ধরনের টেস্ট করা দরকার, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কি না, ওভারঅল একটা কন্ডিশন পিপিআই ইন্সপেকশন আপনারা বিশ্বাস অটোমোবাইলসে পাবেন। এর জন্য প্রি বুকিং নিয়ে বিশ্বাস অটোমোবাইলসে চলে আসবেন। আপনারা দেখেন এই গাড়িটাও আমাদের এখানে একটা কমপ্লেন নিয়ে এসছে। সচরাচর এই করোলা এক্সিও অ্যাকোয়া যে গাড়িগুলো আপনারা দেখছেন, হ্যাঁ, এই গাড়িগুলোতে আপনারা জেনে থাকবেন এই ট্রাবল কোডটার সাথে সবাই মোটামুটি পরিচিত। অ্যাকুমুলেটর লো প্রেশার, দেন হচ্ছে ব্রেক বুস্টার পাম্প মোটর, অন টাইম অ্যাবনর্মাল লং, কয়েকটা কারণে হয়ে থাকে। এর আগেও আমরা আসলে আলোচনা করেছি এই বিষয়গুলোতে। আপনারা ঠিকঠাক গাড়ি কেনার পর আপনারা ব্রেক ফ্লুইড ঠিকঠাক চেঞ্জ করেন কিনা, করছেন কিনা, এইটা চেক করা খুবই জরুরি। আমরা যেটা সচরাচর করি না, যার প্রেক্ষিতে আসলে এখানে পাম্প এবং অ্যাকুমুলেটর যেটা থাকে এটা নষ্ট হয়ে যায়, বড় একটা বাজেট আসলে স্পেন্ড করতে হয়। হ্যাঁ, তো আপনারা দেখেন ক্লিনিং পারপোজ যে সার্ভিসগুলো বিশ্বাস অটোমোবাইলস দেয় তার একটা নিদর্শন আমি দেখাই। আপনাদের ইঞ্জিন কি ঠিক এই অবস্থায় আছে, এই কন্ডিশনে আছে? খুবই ডাস্টি অবস্থায় আছে। হ্যাঁ, আমি প্রত্যেকটা পার্টে, প্রত্যেকটা কানেক্টর এবং যদি ওই ইনজেক্টর গ্যালারি সাইডগুলো দেখি, হ্যাঁ, এয়ার ক্লিনার বক্সটা দেখি, ইনটেক যেই সিস্টেমটা আছে, ইনভার্টারটা যদি আমি দেখতে চাই, এইটা আপনি পানি স্প্রে না করেও ওয়াটারলেস সার্ভিস কিন্তু করতে পারেন। গাড়ি আপনার, আপনি মেনটেন কিভাবে করবেন এটার দায়িত্ব আপনারই থাকবে। জাস্ট আপনি কিভাবে এটাকে ম্যানেজ করছেন এই ব্যাপারটা হচ্ছে দেখার বিষয়। তো এটা এবিএস রেটের ওয়ার্ক হবে, আমরা রেখে দিয়েছি। আচ্ছা, আরেকটা পার্ট আসলে মেইনলি দেখাতে চাই, যেটা মাজদা এক্সিলা এই গাড়িতে একটা স্পেশাল সমস্যা দেখাতে চাই। সেটা হচ্ছে ব্রেক প্যাডস। ব্রেক প্যাডের থিকনেসটা যদি আমি দেখাতে চাই আপনাদেরকে, দেখেন তো এটা কেন হয় বা কেন হতে পারে। আমি যেটা মার্ক দেখাচ্ছি, এই ব্রেক প্যাডটা একদমই ক্ষয় হয়ে গিয়েছে এবং ডিস্কে ইফেক্ট পড়েছে, অলরেডি ডিস্কে ইফেক্ট পড়েছে। হ্যাঁ, বাট এটা ক্ষয় হয়নি। এর মেন রিজন কি হতে পারে? আমরা বারবার বলার উদ্দেশ্য হচ্ছে, বারবার পিরিয়ডিক সার্ভিস, পিরিয়ডিক মেনটেনেন্স, এই কথাগুলো বারবার উচ্চারণ করার একটাই উদ্দেশ্য, আপনার ভালো জিনিস যেন নষ্ট না হয়ে যায়। ব্রেক প্যাডের তো থিকনেস অনেক, তো এটা চালানোর মতো ছিল, বাট এক পাশে ক্ষয় হয়ে গিয়েছে একদম, যেটা দেখতে পাচ্ছেন একদম লেভেল হয়ে গিয়েছে এবং ডিস্ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মেন রিজন হচ্ছে এখানে যে ডিস্ক কিটগুলো থাকে, দেখেন এটা এটা মানে স্মুথলি ব্রেকটা পারফর্ম করতে পারেনি। এর ডিস্ক কিটগুলো আসলে ছিঁড়ে গিয়েছে এবং এর ভিতর যে পিস্টন থাকে, এই পিস্টনগুলো ঠিকঠাক এক্সপ্যান্ড করতে পারতো না, ওপেন করতে পারতো না এবং ডিসক্লোজ করতে পারতো না, যার প্রেক্ষিতে একটা পাশে বেশি ক্ষয় হয়েছে, আরেকটা পাশে ক্ষয় হয়নি। হ্যাঁ, এই ধরনের সমস্যা এড়াতে আপনারা পিরিয়ডিক মেনটেনেন্স করেন। হয়তোবা পিরিয়ডিক মেনটেনেন্সে আপনি মনে করছেন কোনো প্রবলেম নাই, আমি কেন সার্ভিস করব। তো এই ধরনের বড় ধরনের ক্ষতি থেকে একটা ব্রেক প্যাডের দাম কত হবে? 5-6 হাজার টাকা, ম্যাক্সিমাম 7,000 টাকা। এগুলো লো প্রাইজে নিতে গেলে 4-4.5 টাকা হতে পারে। তো এই বড় ধরনের ক্ষতির হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন জাস্ট পিরিয়ডিক মেনটেন্যান্সের মাধ্যমে। হ্যাঁ, তো এটা একটা কমন ইস্যুজ। এটা হোন্ডা ভ্যাজেলে হয়ে থাকে, টয়োটা গাড়িগুলোতে হয়ে থাকে। আমি আজকে মাজদাতে দেখালাম। টয়োটা সিয়ান্তা যে গাড়িটা দেখছেন, এইটা মেনলি সার্ভিস হচ্ছে, গাড়িটি স্যার আসলে নতুন নিয়েছে এবং বাসায় নেওয়ার আগে ডেলিভারি মোডে, আপনারা যখন পোর্ট থেকে গাড়ি নিয়ে আসেন, ডেলিভারি মোডে করার জন্য কিছু পিরিয়ডিক মেনটেন্যান্স থাকে, লাইক ট্রান্সমিশন ফ্লুইডটা চেক করা, ব্রেক ফ্লুইড চেক করা, জেনারেল সার্ভিস, মোবিল টবিল এগুলো চেক করা, ফিল্টার এলিমেন্টসগুলো চেক করা। মেইন পার্ট হচ্ছে পোর্টে অনেক দিন পরে থাকে। হ্যাঁ, তো এই বডির যেই শাইনিটা আছে, এইটাকে পুনরায় ফিরিয়ে আনার জন্য এটাতে পলিশিং করা যেতে পারে। ইন্টেরিয়ার পার্টে অনেক সময় পোর্ট থেকে গাড়ি আসার পরে স্যাঁতস্যাঁতে হয়ে যায় ইন্টেরিয়ার পার্টটা। তো এই বিষয়গুলো
ক্লিন করার জন্য আপনারা বিশ্বাস অটোমোবাইলসে চলে আসতে পারেন। আমরা ডেলিভারি মোডে করার জন্য যা যা করা দরকার বিশ্বাস অটোমোবাইলস এটা করে থাকে। আমরা যদি আদার পার্টে যাই, টয়োটা হ্যারিয়ার এই গাড়িতে আমরা কমপ্লিটলি শোরুম কন্ডিশন করার জন্য যা যা করা দরকার, লাইক সাসপেনশন সিস্টেম ঠিক আছে কিনা, ব্রেক সিস্টেম ঠিক আছে কিনা, এখানে আর্ম বুশগুলো ঠিক আছে কিনা, ব্রেক প্যাড, ব্রেক শুজ এগুলো ঠিক আছে কিনা, ওভারঅল আসলে চেক করা হচ্ছে। এবং এটা ফুল বডি পেইন্ট হবে, আফটার বিফোর ইফেক্ট আপনারা দেখতে পাবেন পরবর্তীতে। তো আপাতত দেখতে চাই এই শক অ্যাবজর্বারটা কি ঠিক আছে, আমি একটু দেখতে চাই। দেখেন, আপনি একটা হ্যারিয়ার গাড়ি ব্যবহার করছেন, এইটার শক অ্যাবজর্ব ক্ষমতা যদি এইটা হয়, তাহলে আপনি কমফোর্ট কোথায় পাবেন? হ্যাঁ, যার কারণে ওনার কমফোর্ট কমে গিয়েছে, আউটলুকিংটা বেটার করতে চাচ্ছে। এখানে দেখেন শক মাউন্টিংগুলো ডিফেক্টেড, ঠিক আছে, শক মাউন্টিং চেঞ্জ করতে হচ্ছে, মাউন্টিং বসে গিয়েছে। শক মাউন্টিং, শক অ্যাবজর্বার এবং স্টিয়ারিং র্যাক ঠিক আছে কিনা, স্টিয়ারিং র্যাকটা ঠিক আছে কিনা, ওভারঅল আমি আসলে এই গাড়িতে কাজ করব, যেটারই প্রিপারেশন চলছে এবং এস্টিমেশন চলছে। টয়োটা প্রিমিও, এলিয়ান এই গাড়িগুলোতে আপনি মোস্টলি দেখতে পাবেন, এখানে দেখেন এই পার্টটাতে ট্রান্সমিশন ফ্লুইড লিকেজ ছিল। এরপর আমরা আসলে উঠায় দেখলাম এই ড্রাইভ স্টেপ ইনার জয়েন্টের যে বুট কভারটা ছিল এটা ছেঁড়া ছিল, এবং ড্রাইভ শেফট বুট কভার যেটা এটা চেঞ্জ করে দিচ্ছি। দেখেন, আপনাদের সিবি জয়েন্ট কেন নষ্ট হয় বলেন তো? নর্মালি সিবি জয়েন্ট যেই পিরিয়ডটা যাওয়ার কথা সেই পিরিয়ডটা যাচ্ছে না, এটা কি কারণে? এর অনেক রিজন আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বুট কভারগুলো ছিঁড়ে যাওয়া। হ্যাঁ, এর ভেতরে হচ্ছে গ্রিজিং থাকে, তো ময়লা ঢুকে আসলে পার্টটা নষ্ট করে দেয়। এবং গিয়ার অয়েল চেঞ্জের যে বিষয়টা আমি দেখাচ্ছি, এখানে আমরা ইনার সিবি জয়েন্ট, হ্যাঁ, সিল চেঞ্জ হয়েছে, ড্রাইভ শ্যাফটের যে সিল ছিল এই সিল থেকে লিক করতো। একটা গাড়ি ওয়াটার ওয়াশে আনেন অথবা ফ্রি অফ কস্টে এই পার্টগুলো কোনো অয়েল লিকেজ আছে কিনা, ইঞ্জিনের পার্টে কোনো অয়েল লিকেজ আছে কিনা, এটা দেখতে আসলে কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। শুধু আপনি হাফ অ্যান আওয়ার সময় নিয়ে কোনো একটা রেপুটেড সার্ভিস সেন্টার থেকে এই কাজগুলো করে নিতে পারেন। হ্যাঁ, তো সিভিটি গিয়ারের দাম আপনারা জানেন কেমন, মোটামুটি এক্সপেন্সিভ। তো ছোটোখাটো ইস্যুজের জন্য যেন আপনার গিয়ার বক্স চেঞ্জের পর্যায়ে না যায়, তো এই বিষয়টা খেয়াল রাখবেন। লাইক এই ট্রান্সমিশনটা আসলে চেঞ্জ হয়েছে অলরেডি, আপনার ব্র্যান্ড নিউ এবং রিকন্ডিশন ইঞ্জিন এবং গিয়ার বক্স বিশ্বাস অটোমোবাইলসে পেয়ে যাবেন। হ্যাঁ, তো এর জন্য আপনারা অনলাইন কোয়ারিজ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে ফলপ্রসূ একটা রেজাল্ট দেওয়ার জন্য। ওভারঅল এই ছিল আজকের লাইভের বিষয় এবং আলোচ্য বিষয়। সবাইকে ধৈর্য ধরে লাইভ দেখার জন্য শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। লাইভের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা লাইভলি গাড়ি সার্ভিস করতে, যে গাড়িতে কী ধরনের প্রবলেম আসলে ক্লায়েন্টরা ফেস করছে, তো এটার সাথে আপনিও গাড়ি ইউজার, আপনার গাড়ির সমস্যাটাও ম্যাচ করতে পারে, এটা ট্রিটমেন্ট কী হতে পারে, এর নেগেটিভ ইম্প্যাক্ট কী পড়তে পারে, ওভারঅল বিষয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্যই আসলে ফেসবুক লাইভে আসা হয়। সবাইকে ধন্যবাদ। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।